বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি তোমাদের রাজশ্রীদি একটি নতুন ভিডিও নিয়ে। চলো আজকে একটি রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি হলো পাকা আমের বড়া। এটা অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায়। বাড়িতে যা উপকরণ থাকবে সেগুলো দিয়ে বানাতে পারবে। চলো দেখি কি কি উপকরণ আমার কি উপকরণ লাগে। এটা 1 বাটি হচ্ছে চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি, পরিমাণ মতন লবণ, আমের মাড়ি। চলো এবার আমি কি করে রেডি করি দেখো। এই যে একটা পাত্র নিলাম, এই চালের গুঁড়োটা দিয়ে দিলাম, সুজিটা দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম। এবার নাড়লাম ভালো করে। তারপরে চিনিটা দিয়ে দিলাম। এখানে তোমরা ছোট এলাচ গুঁড়োটা দিতে পারো, কিন্তু আমি পছন্দ করি না, ওই জন্যে দিইনি। এবার আমের মাড়িটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। মাড়ি কোনো পরিমাণ নাই, পুরো মাড়ি দিয়ে মাখতে হবে। মাড়িটা আমি রেডি করেছি, মানে এখানে হিমসাগর আম আছে, হিমসাগর আমের ওই মিক্সিতে রেডি করে নিয়েছি। আর এখানে চিনিটা তোমরা যে পরিমাণে খাবে মিষ্টি সেই পরিমাণে চিনি দেবে। এখানে একটু নরম করে মাখতে হবে, 10 মিনিট রেস্টে থাকবে। দেখো আমি এরকম করে মেখে নিলাম। এবার 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, তারপরে ফিরে আসি। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। এই দেখো আমার একদম রেডি। বন্ধুরা, আমি এর ভিতরে হাফ চামচ মৌরি অ্যাড করলাম। দেখো বন্ধুরা, আমি তেলটা গরম করে নিয়েছি। গ্যাসটা অন করে তেলটা গরম করার সময় আমার ওভেনটা হচ্ছে হাই ফ্লেমে ছিল, এবার আমি লো ফ্লেমে করে দিয়ে ভাজছি। এরকম আমার তেল গরম হয়ে গেছে। দেখো আমি আস্তে আস্তে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরাও আস্তে আস্তে ভাজবে, মানে এই বড়াটা ভাজতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো আমি তেল ঝরে নিচ্ছি, আর দ্বিতীয় যে বড়াগুলো ভাজবো তার জন্য একটু তেলটা গরম করে নিচ্ছি। দেখো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। দেখো আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।